আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মেসার্স বিক্রমপুর পোকারিজে। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা এই শীতের জন্য খুব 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 পপুলার একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, যে গ্যাজেটটা নাকি আপনাদের বাসাবাড়ি থেকে শুরু করে অফিস পর্যন্ত কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু প্রয়োজন। তো কি প্রোডাক্ট দেখাবো সেটা বলার জন্য কিন্তু আমাদের সাথে আজকে ভাইয়া আছেন। তো ভাইকে কিন্তু অলরেডি সবাই চিনেন, তো তারপরে আমি নামটা একটু বলে দিচ্ছি ভাইয়া। জি, আমার নাম হলো জনি। জনি ভাই আছেন। তো মেসার বিক্রমপুর কোকারিজে আসলে কিন্তু আপনারা ভাইকে পেয়ে যাবেন। তো ভাই আজকে কি প্রোডাক্ট দেখাবেন আমাদেরকে? জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনাদের কাছে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা এখন নিয়ে আসলাম, যে এখন তো শীতকাল, তো শীতকালের জন্য কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু খুবই একটা জনপ্রিয় এবং সবারই কিন্তু এটা কম বেশি কিন্তু সবার বাসায় কিন্তু তার দরকার লাগে এটা, ঠিক না? দেখা গেছে বেসিক্যালি এটা লাগে আপনার যাকে গরম পানি গোসল করার জন্য, তারপরে চা কফি খাওয়ার জন্য, প্লাস আবার বাসা অনেকে মুরব্বীরা থাকে, ঠিক আছে, যাতে আপনার যাকে উজু করার জন্য যে পানিটা দরকার হয় সেটাই। আর এটার মধ্যে পানিটা গরম করতে সর্বোচ্চ আপনার 1 থেকে 1.5 মিনিটের মধ্যে পানি পুরো বয়েল হয়ে যাবে, ঠিক আছে? তো এইখানে কিন্তু আমি আপনাকে দেখেন কতগুলো মডেল দেখাইছি। তো অ্যাকচুয়ালি কি এতগুলো মডেল তো অ্যাকচুয়ালি আপনাকে আনবক্স করে দেখানো সম্ভব না। তা আমি আপনাদেরকে 2-3টা আমি আপনাকে আনবক্স করে আমি দেখাবো, আর প্রত্যেকটার আমি আপনাদেরকে প্রাইস বলে দিব, ঠিক আছে? প্রত্যেকটার প্রাইস বলে দিব। এখন প্রাইস বলার আগে সেটা আমি আপনাকে বলবো, এখানে কিন্তু আমাদের কাছে মিয়াকো ব্র্যান্ডের আছে, সনিপা আছে, পেস্টিজ আছে, নোভা আছে, নবীনা আছে, কিন্তু প্রত্যেকটারই কিন্তু ভালো ভালো কোম্পানি। আর একটা বলি, আরেকটা কথা বলে দিই ভিউয়ার্সদেরকে, যে এই প্রোডাক্টগুলো ইলেকট্রনিক জিনিস, হ্যাঁ আপনারা কিন্তু অবশ্যই খুবই বিশ্বাস্তভাবে আমাদের দোকান থেকে কিনেন। অবশ্যই প্রশ্ন করতে পারেন ভাইয়া প্রোডাক্টগুলো ওয়ারেন্টি আছে কিনা। হ্যাঁ, এটাটুকু বলি, প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের কেটলির ওয়ারেন্টি পাবেন 3 বছর করে। 3 বছর করে ওয়ারেন্টি পাবেন। 3 বছরের ভিতরে যদি আপনার কোনো রকম কোনো প্রবলেম দেখা যায়, সেক্ষেত্রে আমাদেরকে দোকানে পাঠিয়ে দিবেন, সেটা আমরা ঠিক করে দিব। কোনো পার্টসে টাকা পয়সাটা আপনি কোনো পে করতে হবে না, ঠিক আছে? তো এখন আমি আপনাকে যে কেটলিটা দেখাবো সেটা হলো খুবই একটা এক্সক্লুসিভ একটা কেটলি, সেটা ট্রাভেল করার জন্য। অনেকে দেখা যায় কি ঢাকার বাইরে যায়, তো দেখা যায় বাবুদের অনেক সময় যে দুধ গরম করার জন্য পানিটা লাগে, ঠিক আছে? তো ট্রাভেল করার জন্য এই কেটলিটা কিন্তু আমি আপনাকে সবার আগে দেখাই। তো সেটা নবীনা কোম্পানি, 1 লিটার ক্যাপাসিটি। তো এইটাই আমি আপনাদেরকে আগে দেখাই, সেটা জিনিসটা দেখেন। তো এই ফাঁকে কিন্তু আমি একটু বলে দিই, ভাইয়া ট্রাভেলের কথা যেহেতু বলছে, তো বর্তমানে কিন্তু ট্রেন বলেন, লঞ্চ বলেন, সব জায়গাতে কিন্তু ইলেকট্রিক ব্যবস্থা থাকে। সো আপনারা চাইলে কিন্তু এই যে ক্যাটেলগুলো আছে, তো এগুলো কিন্তু আপনারা সহজেই কিন্তু আপনারা ক্যারি করতে পারেন, আর একদমই কিন্তু এগুলো, হ্যাঁ এই যে কেটলিটা দেখেন, এটা কিন্তু খুবই একটা সুন্দর। কেন আপনার যখন আপনার ট্রাভেল করবেন, আপনি যাকে ঢাকা বাইরে যাবেন, তো এখন আপনার বক্স দরকার নেই, বক্সটা আপনি রেখে দিবেন। এটা আপনার লাকেজে আপনার ব্যাগের ভিতরে নিয়ে আপনি সুন্দর মতো ক্যারি করতে পারবেন। চাইলে আপনি এটা আপনার যাকে গরম পানি, আবার চা কফি আপনার মন মতো এটা তৈরি করতে পারবেন। তাছাড়া গ্রামে গেলেও কিন্তু ট্রাভেলে যখন আপনারা গ্রামের বাড়িতেও যাচ্ছেন, দেখা যায় ছোট বাবু আছে, বা আপনারা একটু চা কফি করলেন, ঝটপট 2-3 মিনিটের মধ্যেই কিন্তু করতে পারবেন। হ্যাঁ, হয়ে যাচ্ছে। আবার আরেকটা জিনিস আছে, দেখা যায় অনেকে হজে যায়, ঠিক আছে? তো হজের জন্য কিন্তু এই জিনিসটা দরকার পড়ে, ঠিক আছে? তো আপনারা কিন্তু এই কেটলিগুলো, এইটুকু বলি যে আমাদের কাছে ট্রাভেল কেটলি অনেক রকমের কোয়ালিটি আছে, আপনি নেবেন। তো দেখেন খুব সুন্দর। তো সবার আগে একটা জিনিসটা বলবো, এটা কিন্তু ভিতরটা হলো এসএস আর বাইরেটা হলো প্লাস্টিক বডি, তার মানে বডিটা কখনো গরম হবে না। হ্যাঁ, দেখছেন এটা, প্লাস এটা পানি গরম হওয়ার পরও 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত গরমও থাকবে কিন্তু এটা নবীনা ব্র্যান্ডের। তো এটার আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। এটার প্রাইসটা আপনার যাকে দামটা পড়বে একদম ফিক্সড, এটা 1200 টাকা পড়বে। এটা মাত্র 1200 টাকা। এখন আমি আপনাদেরকে আরেকটা দেখাবো, সেটা হলো মিয়াকো ব্র্যান্ডের। এটাও কিন্তু ট্রাভেল কেটলি, ঠিক আছে? মিয়াকো তো মোস্ট ওয়ান্টেড একটা ব্র্যান্ডেড জিনিস এগুলো। এটার কথা আসলেই এই যেটা আমি আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু আপনার ট্রাভেলের জন্যই, ঠিক আছে? এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডেরই, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু আবার পুরো এসএস বডি। হ্যাঁ, এটা কিন্তু এসএস প্লাসটা হলো বাইরের লুকিংটা হলো প্লাস্টিক, আর এটা হলো পুরো ভিতরটাও স্টিল, বাইরেও স্টিল। এটাও কিন্তু আপনার চাইলে ট্রাভেল করতে পারবেন, ঠিক আছে? তো এটাও আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। এটা প্রাইসটা আপনার জায়গায় দামটা রাখা যাবে ফিক্সড একদম 1100 টাকা রাখা যাবে। এটা মাত্র 1100 টাকা। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে একটু বড় ভিতরে দেখাচ্ছি। আসলে আমি কিন্তু ভাবতে পারতেছি না যে ভাইয়া, জনি ভাই মানে এত কমে, বিশেষ করে আপনাদেরকে সময়োপযোগী একটা প্রোডাক্ট দেখাচ্ছে। কারণ যখন শীতের সিজন আসে, এগুলো কিন্তু দাম বেড়ে যায়। ভাইয়া কিন্তু মাত্র 1000 টাকার সাথে অল্প কিছু টাকা অ্যাড করলেই কিন্তু আপনারা 200-300 টাকা অ্যাড করলেই কিন্তু এই চমকপ্রদ যে কেটলগুলো, এইটুকুই বলি যে আপনাদেরকে কিন্তু কোয়ালিটিগুলো কিন্তু পাবেন সব ব্র্যান্ডের জিনিস। আর আমার প্রোডাক্টগুলো যাই নেবেন কিন্তু সবগুলো কিন্তু ওয়ারেন্টি পাবেন 3 বছরে। আর আপনার ছোটর ভিতরে 3 বছর ওয়ারেন্টি, বড়গুলো 3 বছর ওয়ারেন্টি পাবেন। তো এখন আমি আপনাকে বড়টা দেখালাম, এই যে দেখেন, এটা চাইলে আপনার বাসা বাড়িতে হোক, অফিস আদালত বা যেখানে খুশি ওখানে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর এটাও কিন্তু এসএস বডি, এটার মধ্যে কিন্তু প্লাস্টিক বডিও আছে। এই যে প্লাস্টিক বডিগুলো কিন্তু আমাদের এখানে রাখানো আছে। এটা হলো প্লাস্টিক বডি। এটা সিস্টেমটা খুব সুন্দর, এই যে চাপ দিলে ঢাকনা খুলে যাবে,
প্লাস হ্যাঁ এখানে হলো বডিটা ভিতরে পানিটা আপনি যাকে ইউজ করতে পারবেন। এটা ক্যাপাসিটি হলো 1.8 লিটার। এই এখানে কিন্তু আমাদের আপনি যাকে লেখা আছে আপনি যাকে 1.8 লিটার ক্যাপাসিটি। ফ্যামিলি সাইজটা 1.8 লিটারই বেশিরভাগ হয় বেশিরভাগ 8 লিটারই 1.8 লিটার। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের 1.8 লিটার। এটাও আমি আপনাদেরকে প্রাইস বলে দিব। এটা প্রাইসটার দামটা পড়বে ফিক্সড 1100 টাকা মাত্র। বুঝতেই পারছেন फ्रेंड्स, এত ধামাকা 1100 টাকা। এখন ফেমাস একটা ব্র্যান্ড কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারতেছেন। আরেকটা জিনিস আমি যেটা দেখাবো সেটা হলো নোভা ব্র্যান্ডের, ঠিক আছে? এটাও কিন্তু খুব ভালো, নোভা কোম্পানি একটা ব্র্যান্ডের জিনিস, ঠিক আছে? তে কেতলিগুলো খুবই ভালো। এই কেতলিটা কিন্তু আমরা আরো হোলসেল প্রাইসে দিতেছি। আমাদের বিক্রমপুর কুকারি সবসময় কিন্তু আমরা ধামাকা অফার কিন্তু দিয়ে আসতেছি। এবারকার কেন সামনে কিন্তু আমাদের একটা জিনিসই আমরা সবসময় চিন্তা করি, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়, তো বাণিজ্য মেলার জন্য কিন্তু আমরা কিছু কালেকশন কিন্তু আমরা স্পেশালি কিন্তু আনা হয় এবং প্রাইসও কিন্তু খুব সুলভ মূল্যে আমরা কম প্রাইস দেওয়া হয়। তো এখন আমরা যে প্রাইসগুলো আমরা যে দেই, যে প্রাইসগুলো কিন্তু আমাদের মেলার জন্য আমরা দোকানে আমাদের সেই হোলসেল প্রাইসগুলো পাবেন। এই যে কেতলিটা দেখতেছেন এটা হলো আপনি যাকে নোভা ব্র্যান্ডের, এটা প্রাইসটা পড়বে একদম ফিক্সড 650 টাকা মাত্র। 650 টাকার ভিতর হলে এই নোভা ব্র্যান্ডের কেতলিটা নিতে পারবেন। আগে দেখানো দরকার ছিল, ঠিক আছে? 650 টাকা। এখানে কিন্তু আবার ইন্ডিকেটর আছে, লাইট জ্বলবে প্লাস নোভা ব্র্যান্ডের এবং ক্যাপাসিটি হলো 1.8 লিটার। এটা ক্যাপাসিটি মাত্র প্রাইসটা বলতে 650 টাকা। 650 টাকা। এই যে দেখেন এখানে লেখা আছে আপনি যাকে, এখানে 1.8 লিটার ক্যাপাসিটি। হ্যাঁ 650 টাকার ভিতরে এই কেতলিটা আমাদের থেকে নিতে পারবেন। কিন্তু এইটুকুই বলি, এই কেতলি কিন্তু আমাদের কাছে কিন্তু এখনকার জন্য এই শীতকালের জন্য কিন্তু আমরা ধামাকা অফার দিতেছি। এটা শুধু এই কেতলিটাই আমাদের, এটা অর্ধেক দামে আপনারা পাচ্ছেন। হ্যাঁ এটাই একমাত্র আমাদের সবচেয়ে কমের ভিতরে প্রাইস। এর থেকে কমে আর কোনো কেতলি নেই। এরপরে যাই দেখবেন সব কিন্তু আমাদের 1000-এর উপরে, 1000-এর নিচে একমাত্র এই কেতলিটাই। তো যাই হোক ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে যেগুলো বললাম, এখন আমি আপনাদেরকে একটা একটা করে আমি আপনাদের দেখার প্রাইসটাও বলে দিই, কেন এখানে এতগুলো তো দেখানো সম্ভব না। মিয়াকোর এটাও কিন্তু 1.8 লিটার ক্যাপাসিটি। এটা প্রাইসটা দামটা পড়বে একদম ফিক্সড 1100 টাকা। হ্যাঁ এই একটা গেছে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো প্লাস্টিক বডি একটা দেখাই খুলে, সেটা ভালো হয়। প্লাস্টিক বডিটা অনেকে দেখা যায় কি স্টিলটা পছন্দ হয় না, তো অনেকে আবার দেখা যায় প্লাস্টিকগুলো পছন্দ করে, ঠিক না? তো এই জন্য আমি প্লাস্টিক বডিগুলো দেখাচ্ছি। এইটা হলো যে প্লাস্টিক বডি, এটা ক্যাপাসিটি কিন্তু হলো 2.2 লিটার। হ্যাঁ 2.2 লিটার। অনেকে দেখা যায় কি একটু বড় চায়, ঠিক আছে? ফ্যামিলি মেম্বার দেখা যায় একটু ছোট হয়ে যায়, একটু বড় হলে ভালো হতো। এটা হলো ক্যাপাসিটি 2.2 লিটার। এটা কিন্তু ভিতরেও প্লাস্টিক বাইরেও প্লাস্টিক, ঠিক আছে? সেম কোম্পানি মিয়াকোরি। এটা হচ্ছে 2.2 লিটার। এটা প্রাইসটার দাম পড়বে একদম ফিক্স 1300 টাকা মাত্র 1300 টাকা পড়বে এটা। হ্যাঁ এটা হলো প্লাস্টিক বডির মধ্যে। এখন আমি আপনাদেরকে মিয়াকোর এই একটা কেতলি দেখছেন 1 লিটারের ভিতরে, এটা হলো আপনার যাকে একটু টিপট মডেলে। তো এটা তো আমি আপনাদেরকে এতগুলো জিনিস খুলে দেখাতে পারছি না, আমি প্রাইসটা বলে দিতেছি। তো এইটা প্রাইসটা আপনার যাকে দামটা পড়বে একদম ফিক্সড, এটা 1100 টাকা পড়বে। এটা 1100 টাকা। আর এখন আমি আপনাদেরকে আরেকটা কেতলি আছে, সেটা হলো পেস্টিজ ব্র্যান্ডের। পেস্টিজ কোম্পানিটা হলো কিন্তু জানেন একটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, কিন্তু অ্যাসেম্বলিংটা হয় চায়না থেকে, ঠিক আছে? চায়না থেকে। এটা প্রাইসটা আপনার জায়গায় দামটা পড়বে একদম ফিক্সড 800 টাকা পড়বে, ঠিক আছে? এটা 800 টাকা। 800 টাকা, হ্যাঁ 1.8 লিটার ক্যাপাসিটি এটা। তো আসলে ফ্রেন্ডস, ব্যবসার সব গোমর কিন্তু ফাঁস হয়ে গেল। তো বুঝতেই পারছেন কিভাবে ওনারা যে কত চিপ রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, বুঝতেই পারছেন। আর এই একটা মিয়াকোর কেতলি আছে, সেটা হলো এটারই প্লাস্টিক মডেলেই ক্যাপাসিটি হবে ছোট 1.8। এটা 2.2 লিটার, এটা 1.8 লিটার, ঠিক আছে? এইটার প্রাইসটা আপনাদের দামটা পড়বে একদম ফিক্সড, এটা 1200 টাকা। 1200 টাকা, হ্যাঁ। এখন আমি আপনাদেরকে আরেকটা দেখাবো, সেটা হলো সনিপা ব্র্যান্ডের। এটা অনেকে ভাবতে ভাই এটা নতুন একটা ব্র্যান্ড, তো নতুন ব্র্যান্ড হলো কিন্তু কোম্পানি ভালো। আমার কিন্তু ওয়ারেন্টি কিন্তু আসছে কিন্তু 3 বছরই, যদি কোনো কিছু সমস্যা আমি চেঞ্জ করে দিব। এই সনিপা ব্র্যান্ডের এটা আবার ক্যাপাসিটি হলো 1.2 লিটার। এটা 1.2 লিটার। আর এটা একটু প্রাইসটা বেশি হবে। এটা প্রাইসটা আপনার যাকে কেন বেশি হবে সেটা আমি আপনাদেরকে একটা বলে দিই। এটা প্রাইসটা বেশি হওয়ার কারণ হলো এটা ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক, ঠিক আছে? ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক। এইটা আপনার যাকে দামটা পড়বে একদম ফিক্স 1200 টাকা পড়বে এটা, ঠিক আছে? মাত্র 1200 টাকা রাখা যাবে এটা। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো আপনি যাকে এই যে মিয়াকোর 1.2 লিটার এসএস বডি 2 লিটার। হ্যাঁ এসএস বডি 2 লিটার। এইটার দামটা পড়বে একদম ফিক্সড আপনার যাকে 1050 টাকা। হ্যাঁ 1050 টাকা। আর এইটারই আরেকটা আছে 1.8 লিটার। এই হলো 1.8 লিটার। এইটার প্রাইসটা আপনাদের দামটা রাখতেছি আমরা আপনি যাকে 900 টাকা। 900 আর 1050। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমি কিন্তু আপনাদেরকে অনেক রকম কেতলি কালেকশন দেখাচ্ছি। আপনাদের যখন যেটা দরকার কষ্ট করে আমাদেরকে একটু স্ক্রিনশট করে দিবেন, আমার একটু চিন্তা সুবিধা হবে। আর প্রোডাক্টটা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, সাথে ডেলিভারি চার্জটা অ্যাড করতে হবে। আর ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আগে আমাদের 500 থেকে 1000 টাকা আগে আমাদের বিকাশে ডাউন পেমেন্টটা করে দিবেন, বাকি টাকাটা আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জটা অ্যাড করতে হবে, ঠিক আছে? ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে অনুরোধ করবো, যেহেতু প্রাইস কম,
আপনারা গরম পানির জগ একটা নিয়ে নিতে পারেন, আর আপনারা দুধ চা কফি করার জন্য কিন্তু আরেকটা নিয়ে নিতে পারেন। তো ভাইয়াকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুযোগ কিন্তু সবসময় আসে না। আর একটা কথা আমি আবার বলে দিচ্ছি যে ওনারা কিভাবে ব্যবসা করছে এত কম, মাত্র 650 টাকা থেকে কিন্তু ওনাদের এখানে প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যদি ভাইয়াদের দোকানের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। ভিউয়ার্স, হলো আমাদের ঠিকানাটা মেসেজ বিক্রমপুর কোকারিস, আর আমাদের 333-34 দোকানের নাম্বারটা, আর আমাদের গলির নাম্বারটা হলো 14 নম্বর গলি। আর আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদের দোকান চিনতে সমস্যা হলে কষ্ট করে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আলা নিউ মার্কেট যে কোনো প্রান্তে থাকবেন আপনি, ঠিক আছে? ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আমরা বিদায় নিব। আর এই চমকপ্রদ গ্যাজেটগুলো কিনতে হলে কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে রিসিভ করতে পারবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।